এটা কি টেনের জন্য? গোপ্রো টেনের জন্য নাকি 9 সেম? এটা কি তিনটা থাকে নাকি দুইটা? দুইটা থাকে, আপনার অরিজিনাল যেটা আছে ওটাই সহ আপনি চার্জ দিবেন তিনটা। একসাথে তিনটা হবে চার্জ? নেবে না? আচ্ছা, মেমোরি কার্ড কোনটা প্রাইস কত ভাই? एकदम 4000 টাকা, एकदम 3000 টাকা। मुझे मारो मारो मुझे मारो मारो नहीं, ये मजाक हो रहा है। एक सेकंड यार, मजाक हो रहा है। আর এখান থেকে যেটা নেন 2500 টাকা। 2500 64 আর এটা 32। এগুলো 4K হবে সবগুলাই তিনটা। এটা 4K হবে না, এটা আলটা। এটা তো এইচডিও হবে, 4K হবে। এই যে লেখাই আছে। সবচেয়ে ভালো কার্ড হলো এই কার্ডটা লেক্সারের। এটার প্রাইস কত? 4K। এটা 3000 আর 128 হলো 4000। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যমুনা ফিউচার পার্কে এসেছি। আমরা গোপ্রো 9 নিব মোটো ব্লগিং করার জন্য। তো আপনাদের আনবক্সিং যে ভিডিওটা আছে সেটা দেখাবো। আমার সাথে আছে আমার মতো তরুণ। তুমি কিছু বলো মাস্ক খুলে, কীরকম ফিল হচ্ছে? বন্ধু খুবই লজ্জাপতি, তাই জন্য মাস্ক খুলতে চাচ্ছে না। সো বন্ধু ফিল দেখাবে না। হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আমরা যমুনা ফিউচার পার্কের গেটের ভিতরে প্রবেশ করলাম এবং এখানে দেখেন ব্যাগ চেকিং হচ্ছে। আপনি যখন ঢুকবেন তখনই আপনার সাথে যদি ব্যাগ থাকে অবশ্যই চেকিং করে ঢুকতে হবে। সো ফাইনালি আমার ব্যাগটি চেকিং করার পর হাতে পেয়ে গেলাম। তো আমরা এখন যাব উপরতলায়, বিকজ ক্যামেরা ঘর আছে সেটা হলো উপরতলায়। সো আমাদেরকে ওপর যেতে হবে। যমুনা ফিউচার পার্কটি এত বড়, সো আপনি যদি এক জায়গায় একবার যান, নেক্সট টাইম সেই জায়গাটি খুঁজে বের করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। সো যারা যমুনা ফিউচার পার্কে গেছেন তারা হয়তো বুঝতে পারবেন। যাই হোক, আমরা এখন ক্যামেরা ঘর আছে সেখানে যাব। তো আমার সাথে আছে জুয়েল ভাই, আমার ফ্রেন্ড তরুণ এবং শান্ত। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখতেই থাকুন। আমরা উপরে যাই, আপনাদেরকে ফুল আনবক্সিং রিভিউ দেখাবো গোপ্রো 9 এবং লাস্ট প্রাইস কত সেটাও জানতে পারেন ভিডিওটি দেখলে। এটা কি 10 জন্য? গোপ্রো 10 জন্য নাকি 9 সেম? এটা কি তিনটা থাকে নাকি দুইটা? দুইটা থাকে, আপনার যে অরিজিনাল যেটা আছে ওটাই সহ আপনি চার্জ দিতে পারবেন তিনটা। একসাথে তিনটা হবে চার্জ? নেবে বুঝছ না? আচ্ছা, মেমোরি কার্ড কোনটার প্রাইস কত ভাই? একদম 4000 টাকা, একদম 3000 টাকা আর এখান থেকে যেটা নেন 2500 টাকা। 2500 64 আর এটা 32। 32। এগুলো 4K হবে সবগুলাই তিনটা। এটা 4K হবে না, এটা আলটা। এটা তো এইচডিও হবে, 4K হবে। এই যে লেখাই আছে। সবচেয়ে ভালো কার্ড হলো এই কার্ডটা লেক্সারের। এটার প্রাইস কত? মূলত আমার 50,000 টাকার মতো খরচ হয়েছে ফুল সেটআপের জন্য, মোটো ব্লগের জন্য। 128 হলো 4000। আমি ব্যাটারি হাফ নিচ্ছি, অ্যাডাপ্টার নিচ্ছি, মাইক্রোফোন নিচ্ছি আর গ্লাস প্রোটেক্টর নিচ্ছি। জাস্ট এর 4 থেকে 5টা জিনিস কিনছি, সব মিলিয়ে 50,000 টাকা খরচ হয়েছে। সো ভিউয়ার্স, ফাইনালি গোপ্রো 9টি ওপেন করা হচ্ছে। আপনাদের দেখা ওয়ান ওয়ে
আনবক্সিং রিভিউ, সো সাথেই থাকেন। সো ভিউয়ার্স, দিস ইজ GoPro 9. এটা হলো GoPro 9 ক্যামেরা। এটা হলো ক্যামেরা, হ্যাঁ, আর ব্যাটারি। ক্যামেরা, ব্যাটারি, এটা এখন অ্যাক্টিভ করা হবে। এটা তো ডুয়াল ডিসপ্লে না? এটা দিয়ে ছবি তোলা যায় না? ছবি, ভিডিওগ্রাফি ছবি করতে পারবেন। কয়টা বাজে ভাই? 39:06। নো এসডি কার্ড, এসডি কার্ড ছাড়া কোনো কিছু করা যাবে না। এসডি কার্ডটা কি ভিতরে দিব? $11,500 নিলে $11,300 রাখা যাবে ফিক্সড। আপনাদের কাছে ইয়ার প্রাইস কীরকম? 1740 1740 আছে, C40 আছে। ভাই না, আপনি কি খেলা হইব নি? খেলবি নি আজকে? বুঝলাম না, তোরা ঘুরতে আসো খালি। বলে কি হইব? ওই কি বললাম মানে আমি কি দেখতেইছ? কই দেখতেইছ কি? এটাকে জুম ইন করা যায়? জুম আউট অ্যাপস দিয়ে করতে হবে। অফিস দিয়ে ফোনের সাথে কানেক্ট করে? ফোনের সাথে। সো ভিউয়ার্স, এখন ক্যামেরাটি হেলমেটের সাথে লাগানো হবে। তাহলে উপরে টবাস হইতে মূলত আমি মোটর ব্লক করার জন্য GoPro 9টি এটা কি লুজ হয়ে গেল না? আমি দিয়েছি, আপনি টাইট লাগলে আরো করে দিব। যে টাইট দিয়েছি এটা কোনো প্রবলেম হবে না, মুভমেন্ট করতে পারবেন আপ এন্ড ডাউন করতে পারেন। আরো টাইট দিয়ে তাহলে এটা তো প্রয়োজন, এটা বইটা হলে 3টে আছে বেটা না? বইসা কোনে লাগবে না? আমি এখন লাগাই দিলাম না, নেক্সট আবার যখন চেঞ্জ করবেন তখন পরিষ্কার করবেন। এখন তো নতুন, এখন কি পরিষ্কার করবেন? এখন পুষবেন, দাগ করে যাবে। একটা মোবাইল নিতে যাবে মার্কেটে, এরকম হাতাইবে।
বোতলে নিচে দাও অর্ডার হোক না এটা অর্ডার হোক